কারোপ্র্যাকটিক কামরুজ্জামান সাহেব উনি কুমিল্লার অনেক পরিচিত মানুষ। তো উনি আজকে আমার এখানে আসেন চিকিৎসার জন্য। তো ওনার সমস্যা হয়েছিল কি, আমার মেরুদণ্ডে ব্যথা এবং মাজার সমস্যা, খুব সমস্যায় ভুগতেছিলাম অনেকদিন ধরেই। মোটামুটি এখন আজকে আমরা প্রথম দিন হ্যাঁ। চিকিৎসা দিছি। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে এখন আপনাকে আমরা ঘুমাইতে দিছি। তারপরে মানে যে কোনো কাজ নিচে বসা বা সবকিছু করতে যাই আপনার কাছে কিরকম না, এখন মোটামুটি স্বাভাবিকভাবে আমার থেকে আগের চেয়ে অনেক স্বাভাবিক মনে হইতেছে চলাফেরা। আমার থেকে নিজে থেকে মনে হয় যেন খুব ভালো লাগতেছে। আচ্ছা, তো ওনার চিকিৎসা হয়তো আর দুইটা চিকিৎসা লাগতে পারে। আমরা আমাদের ধারণা অনুযায়ী তাই ওই দুইটা চিকিৎসার পরে ওনাকে আমরা ছাড়পত্র যখন দিই তখন আর একটা ভিডিও বোঝা যাচ্ছে।